ওয়াও, দেখো বন্ধুরা কি সুন্দর একটি হেলিকপ্টার। তো চলো এই হেলিকপ্টারটি আমরা চালিয়ে দেখি। ওয়াও, দেখো কি সুন্দর একটি ডাইনোসর। ওয়াও, দেখো প্রিমিয়াম কোয়ালিটির ডাইনোসর। তো এটি আমরা এখন প্লে করব। ওয়াও, এখানে একটা কি রয়েছে? ম্যাজিক বল। তো এটাকে প্লে করে দেখি। ওয়াও, এখানে চমৎকার একটি রেসিং কার রয়েছে, দেখো। ওয়াও, দেখো অসম্ভব সুন্দর একটি রেসিং কার। এখানে কি রয়েছে? দেখো একটি ড্যান্সিং বয়। হুররে, দেখো চমৎকার সুন্দর একটি ড্যান্সিং বয়। ড্যান্সিং বয়ের পাশে রয়েছে চমৎকার একটি ট্রান্সপারেন্ট বাস। দেখো কি সুন্দর একটি ট্রান্সপারেন্ট বাস, দেখো। ওয়াও, দেখো কি সুন্দর, কি সুন্দর, চমৎকার। বন্ধুরা এখানে আরো একটি ডাইনোসর রয়েছে, দেখো। ওয়াও, ওয়াও, দেখো অসম্ভব। ওয়াও, দেখো চমৎকার কি ডিম পেড়ে দিল ডাইনোসরটি, দেখো ওই যে চলে যাচ্ছে। এখানে রয়েছে চমৎকার আর একটি এয়ারবাস, দেখো কি সুন্দর একটি এয়ারবাস, দেখো। এদিকে ও দেখো কি সুন্দর লাগছে, দেখো এই ডাইনোসরটি আমাদের দিকে চলে আসতেছে, দেখো। ওয়াও, দেখো এদিকে রয়েছে চমৎকার একটি ট্রান্সপারেন্ট ফিশ, দেখো। ওয়াও, অসাধারণ। এটাকে প্লে করে দেই। ওয়াও, দেখো দেখো কি সুন্দর লাগছে। ওয়াও, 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 দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর লাগছে, দেখো এদিকে ডাইনোসরটি কি সুন্দর যাচ্ছে। ফিশ, এয়ারপ্লেন। ওয়াও, দেখো ওদিকে ডাইনোসরটি চলে যাচ্ছে, দেখো। দেখো এদিকে ফিশটি কত সুন্দর, এই ট্রান্সপারেন্ট ফিশটি খেলা করছে। এদিকে ডাইনোসরটি আবার চলে আসতেছে। বন্ধুরা ওয়াও, দেখো কতগুলা ভিকেলস, দেখো কি সুন্দর সুন্দর ভিকেলস, দেখো অসাধারণ লাগছে। চমৎকার একটি জেসিবি, দেখো বিগ সাইজের জেসিবি। বন্ধুরা এখন আমরা এখান থেকে খোদাই করব। চলো দেখে আসি এখানে কিছু একটা রয়েছে। ওয়াও, দেখো অসম্ভব সুন্দর একটি রেসিং কার, দেখো। ওয়াও, 6 হুইলার রেসিং কার। তো এই রেসিং কারটাকে এখন আমরা এই রোডের উপরে চালিয়ে দেখব। হো হো, পড়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা চলো এখানে আর কিছু আছে কিনা দেখি আমরা। ওয়াও, এখানে কিছু একটা রয়েছে, দেখা যাক। ওয়াও, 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 দেখো চমৎকার চমৎকার একটি রেসিং কার, দেখো চিপ প্লাস্টিকের তৈরি রেসিং কার, দেখো 4 হুইলার রেসিং কার। তো এখানে এখন আমরা এটাকে প্লে করব। পড়ে গেল বন্ধুরা, দেখো এখানে আরো কিছু একটা রয়েছে, দেখো। ওয়াও, দেখো চমৎকার একটি মিক্সার ট্রাক, দেখো 6 হুইলার রেড কালার, চমৎকার একটি মিক্সার ট্রাক। এই সুন্দর মিক্সার ট্র্যাকটিকে আমরা এখন রান করব। ওয়াও বন্ধুরা, কি ব্যাপার, পড়ে গেল বন্ধুরা। এরপরে আমরা আরো দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা। ওয়াও, দেখো চমৎকার চমৎকার একটি কাভার ভ্যান, দেখো এই বালির মধ্যে লুকানো ছিল চমৎকার এই 6 হুইলার কাভার ভ্যানটি, দেখো সুন্দর একটি স্পাইডারম্যান স্টিকার করা সাকিব কাভার ভ্যান, দেখো এখানে চমৎকার একটি স্পাইডারম্যান
স্টিকার করা রয়েছে। তো এই সুন্দর কাভার ভ্যানটিও আমরা এখন চালিয়ে দেখব। হো হো, ও বন্ধুরা দেখো পড়ে গেল ওখানে যে। তো বন্ধুরা চলো এই জেসিবিটা দিয়ে আরো আমরা খোদাই করে দেখি কিছু পাওয়া যায় কিনা এর মধ্যে। দেখো বন্ধুরা এখানে আরো চমৎকার একটি ভিকেলস, দেখো চিপ প্লাস্টিকের তৈরি সুন্দর একটি গ্রিন অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের 6 হুইলার এসি বাস। তো এই এসি বাসটা আমরা এখন রান করব। ওয়াও, তো বন্ধুরা এই দেখো আমাদের আজকের কালেকশনে কতগুলা ভিকেলস অ্যান্ড টয়েস রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর টয়েস। ওয়াও, তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।